নমস্কার, রত্নার রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো চুষি পিঠে। আসুন আমরা দেখে নিই চুষি পিঠে বানাতে আমাদের কি কি লাগছে। আমি ড্রাই ফ্রুট নিয়েছি, পেস্তা বাদাম আর কাজু বাদাম। 1 বাটি চালের গুঁড়ো নিয়েছি, হাফ কাপ নারকেল কুড়া নিয়েছি, খেজুরের গুড় নিয়েছি 1 বাটি, আর নিয়েছি এলাচের গুঁড়ো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, আর 1 কাপ জল দেবো কড়াইয়ের মধ্যে। জলটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন আমি অন্য পাত্রে উঠিয়ে নেব। জল ফুটে উঠেছে, আমি অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি চালের গুঁড়োগুলো দিয়ে দেব। আর যে জলটা আমি ফুটিয়ে রেখেছিলাম ওটা চালের মধ্যে অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেম একদম লো করে রেখেছি আমি। এটা একদম লো ফ্লেমেই বানাতে হবে। অল্প অল্প করে জল মেশাবো। বেশি জল দিলে বেশি নরম হয়ে যাবে, তাহলে পিঠেটা ভালো হবে না। একদম আটার মতন করে মেখে নিতে হবে। হয়ে গেছে, এবার আমি অন্য একটা পাত্রে উঠিয়ে নেব। আর এটা কিন্তু গরম গরম থাকতেই মাখাতে হবে, একদম আটার মতন করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে, এবার আমি একটা সুতির কাপড় ভেজে নিয়েছি, এর মধ্যে ভালো করে ঢেকে রাখতে হবে, মানে চালের গুঁড়ো তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, ওই জন্য আমি ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেছি। এবার আমি একটা পাতিলা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 1 কিলো দুধ দেব, ফুল ক্রিম দুধ। দুধটা আমি জাল দিতে বসিয়ে দেব। এবার যে প্লেটে আমি পিঠে রাখবো ওটাও আমি চালের গুঁড়ো মাখিয়ে নিয়েছি, আর যেটাই পিঠেটা আমি তৈরি করব এর উপরে চালের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। অল্প একটু লেচি বার করে নেব, একদম ছোট ছোট লেচি বানাবো। আর এই লুচি একটা আমি বানিয়ে দেখবো, যদি বড় হয় তাহলে ওটা থেকে আমি অর্ধেক অর্ধেক করে নেব। একদম ছোট ছোট করতে হবে লেচি, লেচি যত ছোট করা যাবে তত পিঠেটা ভালো হবে। আমি একটা বানিয়ে দেখবো, যদি বড় হয় তাহলে এটা থেকেও আমি অর্ধেক অর্ধেক করে নেবো। পিঠেটা বেশ বড় হয়ে গেছে, ওই জন্যই আবার আমি গোল পাকিয়ে এটা অর্ধেক অর্ধেক করে নেব। এরকম ছোট ছোট করে বানাতে হবে।
দেখুন এইভাবে সব আমি তৈরি করে নিয়েছি পিঠেগুলো। আমি 1 কিলো দুধ জাল দিয়ে হাফ করে নিয়েছি। এবারে গরম দুধের মধ্যে আস্তে আস্তে আমি চুষি পিঠেগুলো ছেড়ে দেব। অল্প অল্প করে ছাড়তে হবে, আর নয় দলা পাকিয়ে যেতে পারে। হালকাভাবে নেড়ে দিতে হবে। এবার দেব নারকেল কুড়া। এবার খেজুরের গুড় দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে এখন খেজুর গুড় নতুন উঠেছে ঠান্ডার সময়, তো আমি খেজুরের গুড় দিয়েই করছি। এবার ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। এখনো 5 থেকে 10 মিনিট মতন জাল করা লাগবে হালকা আঁচ করে। 1 চামচ আমি চালের গুঁড়ো মিশিয়ে দিলাম পিঠেটা গাঢ় হওয়ার জন্য। এটা কিন্তু বেশি গাঢ় আমি করব না, কারণ এটা যখন আমি নামিয়ে নেব তখন যখন ঠান্ডা হয়ে যাবে তখন উনি এমনিতেই গাঢ় হয়ে যাবে। এলাচের গুঁড়ো দেবো হাফ চামচ। এবার আমি নাড়িয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ।